উপস্থিত সুধীবৃন্দদের জানাই অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা অনেক দিন পর একটা সাংস্কৃতিক কার্যক্রমে একত্রিত হয়েছি। এই সাংস্কৃতিক কার্যক্রমটা হওয়ার কথা ছিল রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী, ওতে কিছু কারণবশত আমরা ওটা করতে পারিনি। এখন আমরা আজকে একটা সাংস্কৃতিক কার্যক্রম সব মিলিয়ে গান, কবিতা, নাচ, আবৃত্তি সব মিলিয়ে একটা সাংস্কৃতিক কার্যক্রম প্রস্তুত করব। আপনাদের কাছে অনুরোধ, আপনারা নিজের স্থান গ্রহণ করুন। আর আমি কার্যক্রম শুরু করার আগে আমাদের মেন্টর শ্রী নির্মল কুমার ব্যানার্জিকে একটু ডেকে নেব যে আমাদের কার্যক্রম শুরু করার অনুমতি দিন। নমস্কার। উপস্থিত সুধীবৃন্দ, শতাব্দী ফাউন্ডেশনের দিক থেকে আমি আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমাদের সাংস্কৃতিক সচিব শ্রীমান বিজন চক্রবর্তী এবং পরিচালিকা শ্রীমতী নিপা চক্রবর্তী, এরা আজকের অনুষ্ঠানকে এমনভাবে সাজিয়ে নিয়ে এসেছেন যেটা আমার মনে হয় আপনাদের সকলের ভালো লাগবে। আপনারা এটা একটু পরেই এটা উপভোগ করবেন। আর আমি আজকে আপনাদের বেশি সময় না নিয়ে শুধু এটাই বলবো যে আজকের আয়োজনটা তাড়াতাড়ি আরম্ভ করার অনুরোধ করছি। নমস্কার। ধন্যবাদ নির্মলদা। আজ আমাদের কাছে একটা বড়ই আনন্দের দিন। আমরা আমাদের মাঝে পেয়েছি আমাদের দিদি শ্রীমতী দীপালি ব্যানার্জিকে। আপনারা অনেকেই ওনার সঙ্গে পরিচিত। ধন্বন্তরী ডাক্তার শ্রী হেমন্ত ব্যানার্জির নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন। শ্রীমতী দীপালি ব্যানার্জি হচ্ছেন ওনার পুত্রবধূ ও ডাক্তার সৌরভ ব্যানার্জির মা। উনি সারদা সংঘ লখনৌয়ের প্রেসিডেন্টও হচ্ছেন। উনি কীর্তন, ভক্তিগীতি, ভক্তি সঙ্গীত এগুলোতে পারদর্শিনী। আর উনি নিজে থেকেই আমাদের এই কার্যক্রম শোনার আগ্রহ প্রকাশ করেছেন। আমরা তার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ছোট্ট ময়ূরী, ময়ূরী তুমি এসো। আমাদের ছোট্ট ময়ূরী একটা পুষ্পস্তবক দিয়ে দীপালি দিকে স্বাগত জানাচ্ছে। আজকে প্রোগ্রামটা শুরু করার কথা ছিল তৃপ্তদার গান দিয়ে, তৃপ্ত কুমার চ্যাটার্জির গান দিয়ে। উনি আমাদের অনেক বয়োজ্যেষ্ঠ অথচ প্রাণবন্ত মানুষ। উনি কোনো কারণে আসতে পারেননি এবং আমাকে জানিয়েছেন যে আমি আসতে পারবো না। আমাদের অনেক আশা ওনার কাছ থেকে। আজকের যে কার্যক্রম সেটার বিষয়বস্তুও আশার আলো, দ্য হোপ। আমাদের সুবীর গাঙ্গুলি স্বরচিত কবিতা সংযোজন করে একটি আলেখ্য তৈরি করেছে। সেই আলেখ্যটি
দিয়ে গান, কবিতা, আবৃত্তি ইত্যাদি দিয়ে আমরা এই আলোক্যটাকে আপনাদের সামনে প্রস্তুত করছি। আমি আমাদের সুবীর গাঙ্গুলিকে ডেকে নেব এই গীতি আলেখ্যর প্রস্তাবনা পরিবেশন করার জন্য। সুবীর গাঙ্গুলি এসে গেছেন আমাদের প্রোগ্রামটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আশার আলোটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমাদের শতাব্দী ফাউন্ডেশনের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। আমাদের সংরক্ষক আপনাদের সামনে বক্তব্য রেখেছেন। এবার আমরা আমাদের আজকের সঙ্গীতানুষ্ঠান সাংস্কৃতিক সন্ধ্যা আশার আলো আমরা শুরু করতে যাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ, একটু ধৈর্য সহকারে একটু শুনবেন। আমাদের প্রোগ্রামটা সব মিলিয়ে বোধ হয় 1.5 ঘন্টা মতন হবে, আর নাচ ইত্যাদি সব কিছু মিলিয়ে। কবিগুরু রবীন্দ্রনাথ, নজরুল এবং কিছু আধুনিক গান এবং কবিতা নিয়ে আমাদের আজকের গীতি আলেখ্য আশার আলো পরিচালনা করেছেন শ্রীমতী নিপা চক্রবর্তী এবং অংশগ্রহণে আমাদের শতাব্দী ফাউন্ডেশনের সমস্ত সদস্য এবং সদস্যবৃন্দ। তোমার মায়ায় মুগ্ধ মানবের মন, মুগ্ধ এ ভুবন। আশা আমাদের জীবনের সানন্দে বেঁচে থাকার মূল মন্ত্র। তাই গভীর আগ্রহে ঘন কালো অমাবস্যা পর স্বর্ণোজ্জ্বল সূর্যোদয়ের আমরা প্রতীক্ষা করি। আমরা জানি যে গ্রীষ্মের দাবদাহের পর সুশীতল শান্তির জল নিয়ে বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে, আগুন ছাই হবে, বয়ে যাবে বৃষ্টির সঙ্গে নদীতে, তারপর আবার সবুজ শ্যামল ধরাতল, আশ্বিনের নীলাকাশ, কাশ ফুলে ভরা মাঠ, চতুর্দিকে আবার সেই পুজোর গন্ধ। উৎসব আসছে, উৎসব আসছে। আশার একটা অক্ষর বদলে দিলে আশা হয়, মানে প্রবেশ, আগমন, আবাহন। শোক দুঃখের রূপকে সময় তার রঙিন তুলে দিয়ে আবার রঙিন করে দেয়, প্রাণোজ্জ্বল করে দেয়। সবুজ যখন ধূসর হয়, ভরা গাছের পাতা যখন ছড়া পাতা, ঠিক তখনই দূরে কোকিলের কুহুরব, তখনই তো রোমাঞ্চে ভরা বসন্ত। আবার সবুজ আসছে, ভাটার পর আবার জোয়ার এলো। আশা ছিল, তাই তার আশা হলো, প্রবেশ হলো। কোথাও দূরে ঘন্টি বাজে মন্দিরে, ঢং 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 ঢং, আমাদের জাগিয়ে রাখে চেতনায়। মন যখন বলে নেই নেই নেই, সেই প্রাণোচ্ছল চেতনা বলে আমি আছি, আমি আছি, আমি আছি। তাই তো মৃন্ময়ী প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা হয়। প্রাণ বলে শুধু বিসর্জন নয়, সে তো প্রকৃত সত্য। কিন্তু তারপরেই শুকনো মাটি আবার নতুন রূপ ধারণ করে। পৃথিবীর ঘূর্ণন যেমন ধ্রুব সত্য, ঠিক তেমনি কিন্তু বেঁচে থাকাটাও সত্য। দু চোখ বন্ধ করে দেখি সব নশ্বর, কিন্তু মন যখন একাগ্রচিত্ত হয়, দেখবে সব অবিনশ্বর। দেখবে শ্মশানের এক কোণে প্রাণ চঞ্চলতায় বেশি আসে অপরাজিতা গাছের পাতা ফুল, ধ্যানমগ্ন অবস্থায় ত্রিনত্যের কাছে এক অদ্ভুত আলোর ছটা। সেই তো আশা, সেই তো ভালোবাসা। তাই সবকিছু হারিয়ে আবার তাকে ফিরে পাওয়া, সব তৃষ্ণা মিটে যাওয়ার পর অমৃত প্রাণের অদম্য ইচ্ছা বলে প্রাণ ভরিয়ে, তৃষা হরিয়ে মনে আরো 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 দাও প্রাণ, আরো দাও প্রাণ। Sama
কিছু না পাওয়াকে আবার নতুন করে পাওয়ার ইচ্ছেই তো আশা। নদীতে দুরন্ত জোয়ারে ভেসে যাওয়া নৌকোকে আশার বাঁধনেই তো বেঁধে রাখা। মেঘের পরে বৃষ্টির আশা, বৃষ্টির পর সোনালী ধানের ক্ষেতের আশা, তারপরে শান্তি আর সচ্ছলতার আশা। আমাদের জীবনে নৌকায় পাল হয়ে হাওয়ায় উড়ছে এগিয়ে যাওয়ার জন্য। মন বলে ওঠে ধরণীর এক কোণে, ধন নয় মান নয়, এতটুকু বাসা করেছিল আশা। বহুদিন মনে ছিল আশা, ধরণীর এক কোণে রহিব আপন মনে, ধন নয় মান নয়, একটুকু বাসা করেছিল আশা। গাছটির স্নিগ্ধ ছায়া, নদীটির ধারা, ঘরে আনা গোধূলিতে সন্ধ্যাটির তারা, চামেলির গন্ধটুকু জানালার ধারে, ভোরের প্রথম আলো জলের ওপারে। তাহারে জড়ায় ঘিরে ভরিয়া তুলিব ধীরে, জীবনের কদিনের কাঁদা আর ভাষা, ধন নয় মান নয়, এইটুকু বাসা করেছিল আশা। বহুদিন মনে ছিল আশা, অন্তরের ধ্যানখানি লোভিবে সম্পূর্ণ বাণী, ধন নয় মান নয়, আপনার ভাষা করেছিল আশা। মেঘে মেঘে এঁকে যায় অস্তগামী রবি, কল্পনার শেষ রঙে সমাপ্তির ছবি। আপন স্বপ্নলোক আলোকে ছায়ায়, রঙে রসে রচি দিব তেমনি মায়ায়। তাহারে জড়ায় ঘিরে ভরিয়া তুলিব ধীরে, জীবনের কদিনের কাঁদা আর হাসা, ধন নয় মান নয়, এইটুকু আশা করেছিল আশা। বহুদিন মনে ছিল আশা, প্রাণের গভীর ক্ষুধা পাবে তার শেষ সুধা, ধন নয় মান নয়, কিছু ভালোবাসা করেছিল আশা। হৃদয়ের সুর দিয়ে নামটুকু ডাকা, অকারণে কাছে এসে হাতে হাত রাখা, দূরে গেলে একা বসে মনে মনে ভাবা, কাছে এলে দুই চোখে কথা ভরা আভা। তাহারে জড়ায় ঘিরে ভরিয়া তুলিব ধীরে, জীবনের কদিনের কাঁদা আর হাসা, ধন নয় মান নয়, কিছু ভালোবাসা শুধু করেছিল আশা। সশঙ্কিত মন, যা পেয়েছি তাকে কি চেয়েছিলাম, যা পাইনি খুঁজে কেন অভিমান। জীবনের সুখ দুঃখের প্রতিটি কোণায় তো সে বিদ্যমান। যা পেয়েছি বাহু পাশে বেঁধেছি, সেই তো মনোহারিণী। নাইবা বুঝে পেলাম তাকে, যে ছিল আমার স্বপ্ন জারিণী। তারে বুঝিতে
চঞ্চল মনকে বেঁধে রাখা শুধু কঠিনই নয়, অসাধ্য। সূর্যালোকে যা চোখে দেখি, আধারে সে অন্য কেউ। তাকে নিবিড় তমসায় মনের আলো দিয়ে দেখতে হয়। প্রেমময় পরমেশ্বরের খোঁজে হৃদয় উথাল পাথাল করে। পৃথিবী লোকে তার যখন দেখা না পাই, আবেগ ভালোবাসার দর্পণে তার দর্শন পাওয়া যায়। মন উচাটন হয় সেই দর্শন লাভে। হয়তো দেখেছি তাকে চোখের আলোয়, যে ছিল চোখের বাহিরে। চোখের আলোয় দেখেছিলে, চোখের বাহিরে, চোখের আলোয় দেখেছিলে, চোখের বাহিরে, অন্তরে আর দেখবো যখন আলোক নাই রে, চোখের আলোয় দেখেছিলে, চোখের বাহিরে। ধরায় যখন ভাবনা ধরা, হৃদয় তখন তোমায় ভরা, এখন আমার আপন আলোয় তোমায় চাহি রে, চোখের আলোয় দেখেছিলে, চোখের বাহিরে। তোমায় নিয়ে খেলেছিলে খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে ধুলোয় ঝড়েতে, তোমায় নিয়ে খেলেছিলে খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে ধুলোয় ঝড়েতে, তবে সেই কেবল খেলা হোক না এখন প্রাণের মেলা, তবে সেই কেবল খেলা হোক না এখন প্রাণের মেলা, তারের বিনা ভাঙলো, তারের বিনা ভাঙলো, হৃদয় বিনায় গাহিরে, চোখের আলোয় দেখেছিলে, চোখের বাহিরে, অন্তরে আর দেখবো যখন আলোক নাহি রে, চোখের আলোয় দেখেছিলে, চোখের বাহিরে, চোখের বাহিরে, চোখের বাহিরে। পরমেশ্বরের কৃপায় মানুষের হৃদয়ে ভালোবাসা আশার আলোয় আলোকিত হলো। স্বার্থান্বেষী মানুষ উচ্চাকাঙ্ক্ষার জাতপাতের ভেদাভেদ করে নিজের স্বার্থ সিদ্ধি করে। হিন্দু মুসলমান মন্দির মসজিদ নিয়ে বিভাজনের চিন্তাধারায় সাম্যবাদ কলুষিত হয়। নিজের প্রকৃত রূপ হারিয়ে
মুখোশ পরে ঘুরে বেড়ায় সে। এখানেও সেই আশার আলো পরিস্ফুটিত হয়। সাম্যের গান গেয়ে সবাইকে, পৃথক পৃথক জাতের মানুষকে একই সূত্রে বাঁধে সেই আশার আলো। পুলকিত মন গেয়ে ওঠে আজ সম্মেলনের গান, গাহি সাম্যের গান। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিমগারো, কনফিউসিয়াস, চারবাক চেলা, বলে যাও, বলো আরো। বন্ধু, যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দা বেস্তা, গ্রন্থ সাহেব, পড়ে যাও যত সব। কিন্তু কেন এ পণ্ডশ্রম? মগজে হানিচ সুর, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয়ে বিশ্ব দেউল, সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু, বলিনি ঝুঁক, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়ে সে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধ গয়া এ, জেরুসালাম এ, মদিনা কাবা ভবন, মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়। এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল, নবীরা খোদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্যমণি, ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। উচ্চাসার দাবানলে অগ্নিদগ্ধ সম্ভবন, আবার সেই হিংসা, ঘৃণা, আবার সেই অবসাদ। প্রকৃতি ভ্রুকুটিতে সব দর্প হলো চূর্ণ, আবার আশান্বিত সাম্যবাদে মরা গান হলো পূর্ণ। নীল আকাশের এক কোণে প্রকৃতির অঞ্জন মাখা নয়ন, আশা বলে মেঘ গম্ভীর অম্বর মাঝে আমার আলোকে করচয়ন। ও বৃষ্টি, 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 দূর হোক সব যেখানে যত অনার সৃষ্টি। পাল তুলে দাও, উদ্দাম উচ্ছ্বলিত দেখনি, আশার আলোতে উদ্ভাসিত হবে যত গম্ভীর। আশার বাড়ি ধারায় স্নিগ্ধ আজ গম্ভীর, সিক্ত হে গম্ভীর, হে গম্ভীর। চঞ্চল
ঘন বর্ষার বাড়িধারায় স্নিগ্ধ হলো দাবদাহ। যেখানে স্নিগ্ধতা সেখানেই প্রেমের আশা। কবিতার ছন্দের মাঝে প্রেমময়ী নয়ন খোঁজে। যদিও রাসলীলার প্রেমে মত্ত প্রেমিকার নয়নের ভাষা মোটেই সহজবোধ্য নয়। প্রেমের তীর্যক দৃষ্টির জাদুতে কবি সম্মোহিত হয়ে যান। তার কলম বাধা পড়ে যায় সেই নয়ন জালে। প্রেম রসে প্রেমের তীর্যক দৃষ্টির জাদুতে কবি সম্মোহিত হয়ে যান। তার কলম বাঁধা পড়ে যায় সেই নয়ন জালে। প্রেম রসে সিক্ত কবি উৎকণ্ঠিত হয়ে বলে ওঠেন, চেও না সুনয়না, আর চেও না এ নয়ন পানা। সুনয়নার দৃষ্টির তীরাঘাতে মূর্ছিত প্রেমীর মন।
তখন মহারাজ পিতলের প্রদীপ জ্বালিয়ে তার মিটমিটে আবছা আলোয় সবাইকে একত্রিত করে শোনান ভীষণ দুর্দান্ত ডাকাত রঘু সর্দারের কাহিনী। সেই ডাকাতের দলের রেড়ে রেড়ে ডাকে সব অত্যাচারী সুদখোর জমাখোর জমিদারের হৃদয় থরথর করে কেমন কেঁপে উঠত। সেই ডাকাতের হুমকিতে অত্যাচারীর ভয় আর উৎকণ্ঠা থাকলেও দুঃখ গরিব অসহায় মানুষের মনে কিন্তু পরিত্রাণ পাওয়ার আশার আলো আন্দোলিত হতো। দপদপ করে জ্বলে উঠত আশান্বিত পিল সুজের ওপর পিতলের প্রদীপ। পিলসুজির উপর পিতলের প্রদীপ। পিলসুজির উপর পিতলের প্রদীপ খড়কে দিয়ে উস্কে দিচ্ছে থেকে থেকে হাতির দাঁতের মতো কোমল সাদা পঙ্খের কাজ করা মেঝে, তার উপরে খান দুয়েক মাদুর পাতা। ছোট ছেলে মেয়েরা জড়ো হয়েছে ঘরের কোণে মিটিমিটি আলোয়। বুড়ো মোহন সর্দার কলপ লাগানো চুল, বাবরি করা মিশকালো রং, চোখ দুটো যেন বেরিয়ে আসছে, শিথিল হয়েছে মাংস। হাত পায়ের হাড়গুলো দীর্ঘ, কণ্ঠস্বর সরু মোটায় ভাঙা। রোমাঞ্চ লাগবার মতো তার পূর্ব ইতিহাস। বসেছে আমাদের মাঝখানে, বলছে রঘু ডাকাতের কথা। আমরা সবাই গল্প আঁকড়ে বসে আছি। দক্ষিণের হাওয়া লাগা ঝাউডালের মতো দুলছে মনের ভেতরটা। খোলা জানলার সামনে দেখা যায় গলি। একটা হলদে গ্যাসের আলোর খুঁটি দাঁড়িয়ে আছে এক চোখো ভূতের মতো। পথের বাধারটাতে জমেছে ছায়া। গলির মোড়ে সদর রাস্তায় বেলফুলের মালা হেঁটে গেল মালি। পাশের বাড়ি থেকে কুকুর ডেকে উঠল অকারণে। 9টার ঘন্টা বাজলো দেউড়িতে। অবাক হয়ে শুনছি রঘুর চরিত কথা। তত্ত্বরত্নের ছেলের পৈতে রঘু বলে পাঠালে চরের মুখে, নম নম করে সারলে চলবে না ঠাকুর, ভেবো না খরচের কথা। মোড়লের কাছে পত্র দেয়, 5000 টাকা দাবি করে ব্রাহ্মণের জন্য। রাজার খাজনা বাকির দায় বিধবার বাড়ি যায় বিকিয়ে। হঠাৎ দেওয়ানজির ঘরে হানা দিয়ে দেনা শোধ করে দেয় রঘু। বলে, অনেক গরিবকে দিয়েছ ফাঁকি, কিছু হালকা হোক তার বোঝা। একদিন তখন মাঝ রাত্রি, ফিরছে রঘু লুটের মাল নিয়ে। নদীতে তার ছিপের নৌকা, অন্ধকারে বটের ছায়ায়। পথের মধ্যে শোনে পাড়ার বিয়ে বাড়িতে কান্নার ধ্বনি। বর ফিরে চলেছে বচসা করে, কনের বাপ পা আঁকড়ে ধরেছে বরকর্তার। এমন সময় পথের ধারে ঘন বাঁশবনের ভেতর থেকে হাঁক উঠল রে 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 রে। আকাশের তারাগুলো যেন উঠল থরথরিয়ে। সবাই জানে রঘু ডাকাতের কথা। পাজর ফাটানো ডাক। বর্ষুদ্ধ পালকি পড়লো পথের মধ্যে। বেহারা পালাবে কোথায় পায় না ভেবে ছুটে বেরিয়ে এলো মেয়ের মা। অন্ধকারের মধ্যে উঠল তার কান্না, দোহাই বাবা, আমার মেয়ে জাত বাঁচাও। রঘু দাঁড়ালো জমদূতের মতো। পালকি থেকে টেনে বার করলো বরকে, আর বরকর্তার গালে মারলো একটা প্রচন্ড চর। পড়লো সে মাথা ঘুরে। ঘরের প্রাঙ্গণে আবার শাক উঠল বেজে, জাগলো হলুদ ধ্বনি। দল বল নিয়ে রঘু দাঁড়ালো সভায়। শিবের বিয়ে রাতে ভূত প্রেতের দল যেন। উলঙ্গ প্রায় দেহ সবার, তেল মাখা সর্বাঙ্গ, মুখে ভূষর কালি। বিয়ে হলো সারা। যাবার সময় কনেকে বললে, ডাকাত তুমি আমার মা, দুঃখ যদি পাও কখনো স্মরণ করো রঘুকে। তারপরে এসেছে যুগান্তর। বিদ্যুতে প্রখর আলোতে ছেলেরা আজ খবরের কাগজে পড়ে ডাকাতের খবর। রূপকথা শোনা নিভৃত সন্ধ্যাবেলাগুলো সংসার থেকে গেল চলে আমাদের স্মৃতি আর নিভে যাওয়া তেলের প্রদীপের সঙ্গে সঙ্গে। নমস্কার।
পান করার পরে অবচেতনায় চেতনা ফিরে আসে, নবচেতনায় ভাটা আসে না, শুধু পূর্ণতা, উচ্ছলতা, উতলে পড়া পূর্ণ ভরার অমৃতকে ধরে রাখাই তো জীবনানন্দ। ভালো লাগে অমাবস্যার কৃষ্ণ রং, ভালো লাগে জ্যোৎস্না লোকিত ভরা পূর্ণিমা, স্বপ্নমাখা সূর্যোদয়, চেতনা প্রাপ্ত চিত্ত বলে ওঠে, রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া। রুদ্র তোমার দারুণ দীপ্তি, রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া, বক্ষে বেজেছে বিদ্যুৎ বান, স্বপ্নের জাল ছেদিয়া। ভাবিতেছিলাম উঠি কিনা উঠি, অন্ধ তামস গেছে কিনা ছুটি, রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি, তন্দ্রা জরিমা মাঝিয়া। এমন সময় ঈশান তোমার বিষান উঠেছে বাজিয়া। বাজেরে গরজে বাজেরে, রুদ্ধ মেঘের রন্ধ্রে রন্ধ্রে, বৃত্ত গগন মাঝেরে, চমকি জাগিয়া পূর্ব ভুবন, রক্ত বদন লাজেরে। ভৈরব তুমি কি বেশে এসেছো, ললাটে ফুসিছে নাগিনী, রুদ্র বিনায় এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী। মুগ্ধ কোকিল কই ডাকে ডালে, কই ফুটে ফুল বনের আড়ালে, বহুকাল পরে হঠাৎ জানবে অমানিসা গেল কাটিয়া। তোমার খর্গ আধার মহিষে দুখানা করিল কাটিয়া। ব্যথায় ভুবন ভরিছে, ঝড় ঝড় করি রক্ত আলো, গগনে গগনে ঝরিছে। কেহ বা জাগিয়া উঠিছে কাঁপিয়া, কেহ বা স্বপনে ডরিছে। তোমার শ্মশানে কিঙ্কর দল, দীর্ঘ নিশায় বুখারি, শুষ্ক আধার লেগিয়া লেগিয়া উঠিছে ফুকারি ফুকারি। অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নিত্য প্রাঙ্গণ পরে, খোলো খোলো দ্বার রোগে গৃহস্থ, থেকো না লুকায়, যার যাহা আছে তাহা বলি আনো, সব দিতে হবে চোকায়। ঘুমায় না আর কেহরে, হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া, ভাণ্ড করিয়া দেহরে। ওরে দিন প্রাণ কি মোহের লাগি, রেখেছিস মিছে স্নেহরে। উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ভয় নাই তার ক্ষয় নাই। হে রুদ্র তব সঙ্গীত আমি কেমনে গাহিব কহি দাও স্বামী। মরণ নৃত্যে ছন্দ মিলায়, হৃদয় ডঙ্ক বাজাবো, ভীষণ দুঃখে ডালি ভরে রয়ে তোমার অর্ঘ সাজাবো। এসেছে প্রভাত এসেছে, তিমিরান্তক শিব শঙ্কর কি অট্টহাস এসেছে। যে জাগিল তার চিত্ত আজিকে ভীম আনন্দে ভেসেছে। জীবন সক্রিয়া জীবনেশ্বর, পেতে হবে তব পরিচয়। তোমার ডঙ্কা হবে যে বাজাতে, সকল শঙ্কা করি জয়। ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে, প্রলয়ের জটা পড়েছে ছড়ায়। ভালোই হয়েছে প্রভাত এসেছে, মেঘের সিংহ বাহনে। মিলন যজ্ঞে অগ্নি জ্বালাবে, রুদ্র শিখার দাহনে। দিনের রাত্রি পোহায়, মহাসম্পদ তোমারে লবিব, সব সম্পদ খোয়ায়। মৃত্যুরে লব অমৃত করি, তোমার চরণ ছোঁয়ায়। তবুও জানি সবুজ তো কখনো ধূসর হবে, পাতাগুলি গাছের বাঁধন ছিঁড়ে যাবে। ভীষণ গ্রীষ্মের দাবদাহে হয়তো ম্রিয়মান হবে গান। তবুও জানি প্রকৃতির অমোঘ প্রবাহে অতি প্রিয়জন ছেড়ে যাবে তার স্থান। যদি তাই হয় তখন তুমি কান পেতে শোনো, দূরে পিকো ডাকে কুহু কুহু। নতুন হলো সব, যত কিছু ছিল পুরনো। দেখবে ভরা ডাকে আবার ভেসেছে পদ্ম পাতা, ফাগুনের ডাকে আবার সবুজ খুলেছে খাতা।
মন বলছে বন্ধ জানালা খোলো, দেখো হৃদ মাজারে আর সব রং মিশেছে। শেষ নয়, শূন্যতা নয়, আবার বসন্ত এসেছে, আবার বসন্ত এসেছে। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারাজে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বালা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে। থাকত ভুবনের ধূলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নভনীলে মনের গোপনে, বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছে দুজনে, বাসনার রঙিন সে শ্যামল স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুগান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে তারা, দক্ষিণা পবন বলে বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেণু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। এই বসন্তে অনেক জন্ম আগে, তোমায় প্রথম দেখেছিলেন আমি। হেঁটেছিলেন নিরুৎ দেশের পানে, সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে। থাকত ভুবনের ধূলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, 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 বসন্ত এসে গেছে। এই আশার প্রেম হরিণীর মতো চঞ্চলতায় হৃদয়রূপী বন জঙ্গলে নৃত্য করে বেড়ায়। ময়ূরীর পেখম খোলা নাচ মৃগয়ার উদ্দাম নৃত্যকে বাঁধন হারা করে দিয়ে এসো। তাকে ধরে রেখো না মন, কেন তাকে নিয়ম শৃঙ্খলাতে বাঁধনে বেঁধে রাখার পণ। উদার করে দাও তাকে, উন্মুক্ত করে দাও মায়াবন বিহারিণী হরিণীকে। মায়া হলু বিহারিণী হরিণী, বহুলু সবলু সঞ্চারিণী, এ নাদারে ঘুরি পারে ঘুরি
উৎফুল্লিত সমীরণের ছটায় হৃদয় পরিপূর্ণ হয় উচ্ছ্বাসে। মন মাতানো কাটালি চাপার এক অদ্ভুত শিহরণ চিত্তের প্রতি রন্ধ্রে রন্ধ্রে। চঞ্চল মন জীবনের এই রূপ দেখে হতচকিত হয়ে যায়। এ কি অপূর্ব রূপ, এ কি অদ্ভুত বেঁচে থাকার অনুপ্রেরণা, এ তো নিঃশেষের অশেষ রূপ। কিভাবে পরিভাষিত করি তাকে? বিহবলতার মাঝে তাই সেই একটাই প্রশ্ন, মহারাজ একই সাজে এলে হৃদয় পুরো মাঝে। দেশ বিদ্বেষ ভুলে যখন শুধু সুন্দরতা বিরাজমান হয়, সেই হলো সব পাওয়ার শেষ, সব আকাঙ্ক্ষার পূর্ণতা। রোদন ভরা নয়, এসো বাঁধন হারা হয়ে করিয়ে নাও যা কিছু সুন্দর, সব যে যাবে রয়ে। মরণকে ভুলে জীবনকে এসো বরণ করি, স্মৃতিপটের এই শুধু হৃদয়তে সরি। নয় সংশয়, নয় উদ্গ্রীবতা, তমসহ বিপজ্জল। যদি থাকে কিছু সুপ্ত বাসনা, অতৃপ্ত কামনা, পূর্ণ হোক, হোক উজ্জ্বল।
মরণ ভুলে জীবন খুঁজিয়ে এসো, একে অন্যের হাত ধরি, হিংসা নয়, মোহ নয়, ঈর্ষা নয়, এসো এক নতুন স্বর্গ গড়ি। আয় ছুটে আয় দলে দলে তোরা, আয় সব পাওয়ার দেশে জড়ো হই মোরা। নশ্বর মৃত্যুর গর্বকে করি খর্ব, শেষ অধ্যায় নয়, আয় শুরু করি এক নতুন মহাপর্ব। এসো যুদ্ধ করি আর
যত হতাশা দুঃখ শোক সত্য সুন্দরে বিরাজমান করি। চলো জীবনানন্দ লোকে, চলো আনন্দ লোকে, চলো আনন্দ লোকে। শতাব্দী ফাউন্ডেশন প্রযোজিত গীতি আলেখ্য আশার আলো এইখানেই শেষ হলো। এর পরবর্তী কার্যক্রমের জন্য আমরা স্টেজটাকে তৈরি করে নেব। ততক্ষণ এই আশার আলোয় যারা অংশগ্রহণ করেছে তাদের সঙ্গে তাদের একটা পরিচিতি দিয়ে দিই। এটা জানাই
যে এই গীতি আলেখ্যটি তৈরি করেছে আমাদের জেনারেল সেক্রেটারি শ্রী সুবীর গাঙ্গুলি। আর যত কবিতা, যত গ্রন্থনা আপনারা শুনলেন, সব তার নিজেরই লেখা। আর সে নিজের প্রাণ ঢেলে লিখেছে, এটাতে কোনো সন্দেহ নেই। অংশগ্রহণে আছেন শ্রীমতী শর্মিলা চ্যাটার্জি, শ্রীমতী সোমা চৌধুরী, শ্রীমতী নিপা চক্রবর্তী, শ্রীমতী মৌমিতা দাশগুপ্ত, শ্রীমতী সুশ্রী ব্যানার্জি, শ্রীমতী শিপ্রা গুপ্ত, কুমারী সুমেধা দাশগুপ্ত, শ্রী বিশ্বজিৎ চৌধুরী, বিজন চক্রবর্তী, শ্রী সৌরভ ব্যানার্জি, শ্রী অনিন্দ চৌধুরী, শ্রী সুবীর গাঙ্গুলি, শ্রী সুদীপ ব্যানার্জি। তবলা সঙ্গতে শ্রী রাজীব সেনগুপ্ত। আর সমগ্র অনুষ্ঠানটি পরিচালনায় আছেন শ্রীমতী নিপা চক্রবর্তী।